পুকুরে পয়সা দিয়ে দেন, কত করে খাইছেন? 500 করে বলছেন না 2 দিনে? 500 করে দিয়েছি কালকে। হ্যাঁ, কালকে 8100 করে বাঁচিছি। তোহার যদি 200 টাকা খরচা আছে, আমার খরচা আছে 8000 করে বাঁচিছে। আমার 8000, আমি মহাজনের 8000 পাচ্ছি। আপনার আর খরচ নেই, আমার খরচ আছে। আমি কি আগতে বংলা উঠে থৈছো? আমার খরচ নাই। কপিলে গুল ছাই না ধরে, হ্যাঁ, গুল ছাই ধরা হারা না। আচ্ছা, গোলচাটো এই যে এই গোলচা যে দুটা একটা ধইলে দিলা, এই গোলচাটো কেনেকে পালি তাতে? হিলোর তল হাতুমে দিয়া জালে হতে এনেকে হেপতে দিব লাগবো, হেপতে দিলে গুড় গুড় করে বাজি যাব, তখন ধরি আমরা। হলে না এটা হল বেলেগ আইডিয়া আছে তো। 20 লাখ টাকা খাইলে ইটুর নামে কই বলি এটা কি ধরছো তোমরা? ট্যাংরা মাছ ধরছো? দেখি রাখো, অল্প ঘুরে ঘুরে দেখতে দাও। হ্যাঁ, থাও থাও এনে আর একটু দেখে নই ভালো করে। ও তাজা মাছ না? মরা মাছ রাখুন রাখুন। খনিনের মারি হইছে, বেমার হইছে, ট্যাংরা খায় নাকি? ট্যাংরা খাই নাকি? গুলশা খাইবো। গুলশা খাইব, গুলশা লেত রয়েছে। হ্যাঁ, ধুয়ে আনুন ভালো করে। হাজির উঠবই না কে? হ্যাঁ, দেখতে তো সুন্দর, অতি সুন্দর ট্যাংরা। আচ্ছা, থুয়ে শোনে রে। আমার মোবাইল বললো বাইরের দিকে নিয়ে এলাম, খাইছে। ও কেরা গো ফাল দিবার চাও উপরের দিকে? যাই জাল দাঁড়াইলে ভালো হইতো না, আরো দেখাতাম। কি ধরছে কইটা? পুড়ি না? ওহো, চলা পুরি এই 7 লাখ ভাই খেলি। এটার কত কেজি হবো তাতে? ওবো 30 টাকা কেজি। এত সস্তা মাছ দেখছেন? এই মানুষটা মাছের এত কষ্ট দিয়ে মারলো। দেখছেন কত সুন্দর মাছ। ধরেন ভাই 25 টাকা খানা দেখছেন? উপরের দিকে ধরছে, উঠতে ধরছে, বাস যান, নিয়ে যান।